বন্ধুরা, আমরা আবার একটা নতুন পুকুরে মাছ ধরতে এসেছি। আমার এক বন্ধুর পুকুরি একটা মাছ লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন। মাছটা তোলার চেষ্টা করছি। বন্ধু অনেক দিন ধরেই বলছিল, ওর জন্যই বন্ধুর পুকুরে মাছ ধরতে এলাম। আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এই পুকুর থেকে আমরা কতটা মাছ ধরতে পারি, এরকম মাছ ধরার ভিডিও আপনাদের সামনে আমি আনতে থাকবো, আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, সঙ্গে থাকুন। আমার এই সাহা পরিবার ব্লগ চ্যানেলটিতে এরকম মাছ ধরা ভিডিও এবং আমার পরিবারের যত রকম ভিডিও আছে, যা যা আমরা এন্টারটেনমেন্ট করতে পারবো আপনাদের সামনে চেষ্টা করব আমার এই ব্লগ চ্যানেলে আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আমাকে সাহায্য করবেন আপনারা। আপনার সঙ্গে থাকতে আমি সঙ্গে থাকছি, আপনারাও আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখতে থাকুন বন্ধুরা আজকের মাছ ধরা ভিডিওটি। মাছ ধরতে শুনুন বাড়িতে বন্ধুরা, মেঘের অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে এমনি নিম্নচাপ। হয়তো আপনাদেরকে গোটা ভিডিওটা দেখাতে পারবো না মাছ ধরার। সঙ্গে থাকুন, যতটা পারছি দেখাচ্ছি বন্ধুরা। মেঘ বৃষ্টির জন্য আপনাদেরকে পুরো মাছ ধরাটা দেখাতে পারলাম না। দেখুন এতগুলো মাছ পেয়েছি, তার মধ্যে একটি বড় রুই মাছ ধরেছি। মাছটি কমসে কম 1 কিলো হবে এবং কিছু মাছ আছে 500, দেখতেই পারবেন। দেখুন এই মাছটায় অন্তত 400-500 হবে, বাদ বাকিগুলো 200-250 এরকম সাইজের মাছ। তার নিচে তার থেকেও ছোট ছোট কিছু মাছ আছে বন্ধুরা। সেই মাছগুলো এখন আমরা আবার এই পুকুরেই ছেড়ে দেবো, কারণ এইটুকু মাছ ধরে ফালতু ফালতু মাছ মারতে আমরা চাই না। কারণ এইটুকু মাছ মেরে পুকুর যার পুকুর তা সেও কষ্ট পায়, আমরাও কষ্ট পাই, কারণ বুঝি আমরা বিষয়টা। ওর জন্য আমরা বন্ধুরা এই ছোট মাছ ধরি না, ধরে আবার লাস্টে ছেড়ে দিই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মাছ ধরা সিস্টেমটা এরকমই বন্ধুরা, যে ছোট মাছ ধরলে আমরা ছোট মাছ নিই না, ছোট মাছগুলো ছেড়ে দিই। চলুন বন্ধুরা, এবার বাড়ি যাই। বাড়িতে গিয়ে আপনাদেরকে পুরো মাছটা দেখাবো, কত মাছ পেয়েছি। মোটামুটি খারাপ মাছ পাইনি, ভালোই মাছ পেয়েছি। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, খুব খারাপ মাছ পাইনি, ভালোই মাছ পেয়েছি। 2-3টে বড় মাছ আছে, বাদ বাকিগুলো 250-300 ওজনের। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, আমার হিরোরা মাছ দেখে মাছগুলোকে নিয়ে একেবারে নাচানাচি শুরু করে দিয়েছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এমন না ভাব করছে মানে কাঁচাই খেয়ে নেবে। দেখতেই পাচ্ছেন, কি বলবো বন্ধুরা, মাছগুলো দেখে এত খুশি হয়েছে। এটা আমার বড় হিরো, মানে আমার দাদার ছেলে, মানে আমার ভাইপো।
কি বলবো বন্ধুরা, এই দেখুন এটা আমার হিরো। মাছ নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে বন্ধুরা, দুইজন মিলে।